কাউকে দিনের পর দিন মিথ্যা বলে তার সবকিছু থেকে তাকে বঞ্চিত করেছেন, কাঁদিয়ে শাসিয়ে হৃৎপিণ্ডে আগুন জ্বালিয়ে চলে গেছেন। যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত, সেই মানুষটার বিশ্বাস অর্জন করে আবার তারই বিশ্বাস ভেঙে দিয়েছেন। মনে রাখবেন, মানুষটা আপনার উপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, ততবারই তার আত্মা একটা নালিশ নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে। সৃষ্টিকর্তা না সব দেখেন। আপনি যতই ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে মিথ্যে বলে তার সবকিছু তছনছ করে দিয়ে যতই সুখের সাগরে ভাসেন না কেন, কারো অন্তরে আঘাত দিলে সেটার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করে যেতে হবে। মনে রাখবেন, সে যদি একটা সময় এসে আপনাকে মাফও করে দেয়, কোনো অভিশাপও না দেয়, তবুও শাস্তি আপনাকে ভোগ করে যেতেই হবে। কারণ রুহের হাই বলতে একটা কথা আছে, আমরা যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলি। প্রস্তুত থাকবেন সর্বদা। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কিন্তু কাউকে ছেড়ে দেয় না, এবং আপনার ক্ষেত্রেও তার বিপরীতটা হবে না।